তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে তিনটি বিষয় খেয়াল করবেন: ইঞ্জিন কন্ডিশন, বাইকের আউটলুক এবং পেপারস কন্ডিশন। তাহলে আপনারা ইনশাল্লাহ বাইক কিনে ঠকবেন না। তো বন্ধুরা, এই বাইকটি থেকে মাইলেজ পাবেন কত? 40 থেকে 45 কিলোমিটার গ্যারান্টি, টিভিএস অ্যাপাচি টিআর সিঙ্গেল ডিস্কের বাইক, 1 লক্ষ টাকা মাত্র। বাইকটির প্রাইস চা হচ্ছে মাত্র। অনেকে কমেন্ট করে থাকেন প্রবাসী ভাইরা কীভাবে বাইক ক্রয় করবেন। প্রবাসী ভাইরা কোনো সমস্যা নেই, আপনারা শোরুমে আসবেন, দেখবেন, বাইক পছন্দ হলে কিনে নিয়ে যাবেন এবং বিদেশ চলে যাওয়ার আগে আবার এই শোরুমে বাইক বিক্রি করে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হালকা কিছু লস দিতেই হবে, এটা স্বাভাবিক। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দুটি রেড কালারের 4V বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এক্স কানেক্ট, কিন্তু এটা নন এবিএস। এই বাইকটিতে এবিএস নাই, ডাবল ডিস্কের বাইক, অন টেস্ট অবস্থাতে আছে বাইকটি। এই বাইকটির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 1 লক্ষ। এই পর্যায়ে আমরা তিনটি অ্যাপাচি আরটিআর 2B সিঙ্গেল ডিস্কের বাইক দেখতে পাচ্ছি, রেড কালার বাইক, লাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সাইফুল এন্টারপ্রাইজে। মোটামুটি আপডেট কালেকশন চলে আসছে, আরটিআর পালসার হিউজ পরিমাণ বাইক আছে, এছাড়া জিক্সার এফআই, তারপরে আপনার মোনাটন, এই ধরনের সকল ধরনের বাইক পাবেন আর কি। মোটামুটি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করে তারপরে শোরুমে আসবেন, আর প্রত্যেকটা বাইকে মোটামুটি দামাদামি করে নিতে পারবেন। তো বন্ধুরা, 4V বাইক দিয়ে আমরা ভিডিওটি শুরু করছি। শুরুতেই দেখতে হচ্ছে 4V সিঙ্গেল ডিস্ক একটি বাইক, এক্স কানেক্ট। বাইকটি শোরুমে আনা হয়েছে মাত্র আজকে প্রায় 5 থেকে 6টি বাইক শোরুমে আনা হয়েছে। বাইকগুলো ওয়াশ করা হয়নি, রেডি করা হচ্ছে আর কি, বাইরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, সামনে চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ অবস্থাতে আছে বাইকটি, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ভিউ। বাইকটি মাত্র আনা হয়েছে, কোনো প্রকার ওয়াশ, ঘষা মাঞ্জা, পলিশ টলিশ কিচ্ছু করা হয়নি। এটা হচ্ছে এক্স কানেক্ট, অন টেস্ট অবস্থাতে আছে বাইকটি। আমি মিটার কন্ডিশন দেখে দেবো। ট্যাঙ্কির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ অবস্থাতে আছে, মিটারটি দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে তিনটি বিষয় খেয়াল করবেন: ইঞ্জিন কন্ডিশন, বাইকের আউটলুক এবং পেপারস কন্ডিশন। তাহলে আপনারা ইনশাল্লাহ বাইক কিনে ঠকবেন না। রেড কালার এক্স কানেক্ট বাইকটির প্রাইস চা হচ্ছে 1,55,000 টাকা। এরপর যে আমরা দেখতে পাচ্ছি এবিএস ডাবল ডিস্কের একটি বাইক, এক্স কানেক্ট, মোটামুটি ফুল ফ্রেশ অবস্থাতে আছে, বলা যায় নতুনের মতো আছে। আপনি নতুন বাইকেও যাই পাবেন, এটাতে ইনশাল্লাহ তাই পাবেন। অন টেস্ট অবস্থাতে আছে বাইকটি। এটা হচ্ছে ব্লু কালারের বাইক, নীল কালার দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সম্পূর্ণ বাইকটি ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এবং এই বাইক থেকে মাইলেজ কত পাবেন? অবশ্যই 40 থেকে 42 কিলোমিটার মতো মাইলেজ পাবেন, এটা গ্যারান্টি কিন্তু। আর এলেঙ্গা শোরুমের বাইক, সহজেই নাম পরিবর্তন করতে পারবেন। মাত্র 2000 টাকা হলে আপনারা ফাইল পরিবর্তন করে নিতে পারবেন, আর মোটামুটি একদিনই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর বাইকটি নিয়ে কিন্তু আপনারা নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। দৌড়াদৌড়ি কাবজাব নেই, পেপারস নিয়ে কোনো সমস্যা নেই, পেপারসের দায়িত্ব শোরুম বহন করবে। আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে তিনটি বিষয় খেয়াল করবেন: বাইকের ইঞ্জিন কন্ডিশন, বাইকের আউটলুক এবং পেপারস কন্ডিশন। এই তিনটি বিষয় খেয়াল করলে ইনশাল্লাহ আপনারা বাইক কিনে ঠকবেন না। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা দুটি রেড কালারের 4V বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এক্স কানেক্ট, কিন্তু এটা নন এবিএস। এই বাইকটিতে এবিএস নাই, ডাবল ডিস্কের বাইক, অন টেস্ট অবস্থাতে আছে বাইকটি। এই বাইকটির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 1,70,000 টাকা। এরপরে আসলে আপনাদের কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আমি পিছন থেকে বাইকটি দেখাচ্ছি। পিছন থেকে বাইকটি ফুল ফ্রেশ অবস্থাতে আছে। পিছনের চাকার টায়ার কন্ডিশন অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক দিন ইউজ করতে পারবেন, অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবেন। 4V বাইক থেকে মাইলেজ পাবেন 40 থেকে 42 কিলোমিটার। আর প্রত্যেকটা বাইকের কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, মোটামুটি আপডেট বাইক। দেখতে পাচ্ছেন আপনারা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিন ফাটা, ইঞ্জিন খোলা হয়েছে, এ ধরনের কোনো বাইক এখানে নেই। দুইটি বাইকের প্রাইস সেম হবে। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, সাইলেন্সারের কন্ডিশন ভালো আছে, কোথাও কোনো সমস্যা নেই। রং ওঠা, দাগ পড়া, ক্র্যাচ, ট্যাপ খাওয়া, এ ধরনের কোনো সমস্যা নেই। প্রত্যেকটি বাইকই কিন্তু ফার্স্ট পার্টি প্রথম মালিকের বাইক। আপনারা অন টেস্ট হওয়াতে নিজের নামেই করে নিতে পারবেন, নিজেই মালিক হতে পারবেন। ফাইল পরিবর্তন করে নিয়ে 2 থেকে 2,500 টাকা খরচ হয়, 1 থেকে 2 দিন টাইম লাগে। এরপর আপনারা নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। আর অনেকে কমেন্ট করে থাকেন প্রবাসী ভাইরা কীভাবে বাইক ক্রয় করবেন। প্রবাসী ভাইরা কোনো সমস্যা নেই, আপনারা শোরুমে আসবেন, দেখবেন, বাইক পছন্দ হলে কিনে নিয়ে যাবেন এবং বিদেশ চলে যাওয়ার আগে আবার এই শোরুমে বাইক বিক্রি করে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে হালকা কিছু লস দিতেই হবে, এটা স্বাভাবিক, ব্যবসা যেহেতু, লস হালকা পাতলা দিতেই হবে। আর আপনাদের প্রবাসী ভাইদের বলবো, আপনারা সবসময় আপনার ফ্যামিলির আব্বা অথবা বড় ভাই বা তাদের নামেই কাগজটা করে নেবেন, তাহলে ভালো হবে। অথবা আপনি যখন চলে যাবেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। আপনার নামে যদি কাগজ থাকে, আপনি চলে গেলে প্রবলেম হবে।
তো বন্ধুরা এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি অ্যাপজেট ভার্সন 2 ডাবল ডিস্কের বাইক, মাত্র 1800 কিলোমিটার চলেছে। এটা হচ্ছে জেনুইন চলা। তারপর আপনাদের দরকার নেই, আপনারা শোরুম কন্ডিশন ফলো করবেন, ইঞ্জিন কন্ডিশন ফলো করবেন, দুঃখিত মিটার কন্ডিশন ফলো করার দরকার নেই। 1800 কিলোমিটার মতো চলেছে। এই বাইকটার প্রাইস হচ্ছে 2,12,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস। আপনারা আসলে আপনাদের অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এই পর্যায়ে আমরা 3টি অ্যাপাচি RTR 2B সিঙ্গেল ডিস্কের বাইক দেখতে পাচ্ছি। রেড কালার বাইক, লাল টুকটিকে, খুবই ভালো অবস্থাতে আছে দেখতেই পাচ্ছেন। আমি 3টি বাইকের প্রাইস সবার একত্রে বলে দেবো। আগে বাইকগুলো দেখিয়ে দেবো, তারপরে 3টি বাইকের প্রাইস আমি একত্রে বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে অন টেস্ট, দ্বিতীয়টা হচ্ছে ব্যাংকড্যাপ করা এবং তৃতীয়টা হচ্ছে অন টেস্ট। রেড কালারের বাইক, খুবই ভালো অবস্থাতে আছে দেখতে পাচ্ছেন। 2022-এর মডেল এবং বাইকগুলো 2022-এই ক্রয় করা হয়েছে। 2022-এর বাইক সেহেতু প্রাইস কিন্তু 1 লাখ টাকায় পাবেন না এই বাইকগুলা। যেগুলো 2017-র মডেল সেগুলা কম দামে পাবেন। সামনে আছে 17 মডেল বাইক, আমি দেখাবো সামনে। ইঞ্জিন কন্ডিশনগুলো দেখেন, খুব ভালো অবস্থাতে আছে। একটি নাটে এখন হাত পাই না, আমি নাটটি ভালোভাবে দেখাচ্ছি। নাটের ক্যাপ দেখতে পাচ্ছেন, নাটে হাত পড়লে কিন্তু দাগ পড়ে যায়। তো মিটার কন্ডিশন দেখেন, মিটার ফলো করা যাবে না, ইঞ্জিন কন্ডিশন ফলো করতে হবে। 7000 কিলোমিটার মতো চলেছে বাইকগুলো। মোটামুটি ফ্রেশ অবস্থাতে আছে বলা যায়, কোনো প্রকার সমস্যা নেই। সম্পূর্ণ বাইকটি পিছন থেকে দেখতে এরকমভাবে দেখতে পাচ্ছেন। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি আরেকবার কথাটি বলে দিচ্ছি, আপনারা যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু বায়না করতে পারবেন বা ফ্যামিলির কাউকে পাঠিয়ে বাইকগুলো ক্রয় করে নিতে পারবেন এবং যখন চলে যাবেন আপনারা বিদেশে, তখন কিন্তু আবার বাইকগুলো বিক্রি করে এই শোরুমে বিক্রি করে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু আপনাদের লস দিতে হবে। আর সবসময় ফ্যামিলির আপনজনের নামে পেপারস করবেন, আপনাদের নিজের নামে পেপারস করবেন না। নিজের নামে পেপারস করলে দেখা যায় আপনি যখন বিদেশ চলে যাবেন সেক্ষেত্রে বাইক বিক্রি করানো একটু প্রবলেম হয়ে যায়। এর জন্য নিজের নামে করবেন না, আব্বা বা বড় ভাই এদের নামে করার চেষ্টা করবেন। সামান্য কিছু দাগ আছে দেখতে পাচ্ছেন, এগুলা স্টিকার লাগালে ঠিক হয়ে যাবে। এই বাইকটির প্রাইস কত চাওয়া হচ্ছে আমি 3টি বাইকের প্রাইসে কিন্তু একত্রে বলে দেবো বলছি। তো দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 2B সিঙ্গেল ডিস্কের বাইক, রেড কালার। এই বাইকগুলো থেকে মাইলেজ পাবেন 45 কিলোমিটার গ্যারান্টি। আর আপনি যদি RPM মেনটেন করে চালান সেক্ষেত্রে 50 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। আমি নিজেও অ্যাপাচি চালাই, আমি মোটামুটি 48 থেকে 50 কিলোমিটার মতো মাইলেজ পাই। তো বন্ধুরা, ব্যাংকড্যাপ করা বাইকটির প্রাইস চা হচ্ছে 1,50,000 টাকার আস্কিং প্রাইস। আর বাকি দুটি বাইক হচ্ছে অন টেস্ট। এই দুটি বাইকের আস্কিং প্রাইস হচ্ছে 1,41,000 টাকা। এরপরে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন টায়ারের লোমগুলো এখন ওঠেনি, টায়ারের ফোর যাকে বলে, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর ডিস্কের কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। তো ভিউয়ার্স, TVS অ্যাপাচি RTR সিঙ্গেল ডিস্কের বাইক, ব্যাংকড্যাপ করা বাইকটির প্রাইস 1,50,000 টাকা এবং ব্যাংকড্যাপ ছাড়া দুটি বাইক দেখতে পাচ্ছেন সেই দুটি বাইকের প্রাইস পড়বে 1,41,000 টাকা করে। রেড কালার বাইক, 3টি বাইকই কিন্তু রেড কালার এবং 3টি বাইকই 2022-এর মডেল, লেটেস্ট মডেলের বাইক। আর যে বাইকগুলো অন টেস্ট আছে সেগুলো কিন্তু সহজে নাম পরিবর্তন করে নিতে পারবেন, নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা। তো বিহার সম্পূর্ণ বাইক তিনটি বাইক দেখতে এরকমভাবে দেখতে পাচ্ছেন, সেম কালারে কিন্তু বাইকগুলো। এরপর যে আমরা ব্লু কালারের RTR বাইক দেখাচ্ছি, ঘোড়া লোগো, মোটামুটি নতুনের মতোই বলা যায়, শোরুম কন্ডিশনে বলতে পারেন। দেখতে পাচ্ছেন বাইকটির কালার হচ্ছে ব্লু কালার, সামনের চাকার কন্ডিশন ফুল ফ্রেশ। আর পিছন থেকে বাইকটি দেখতে এরকম হবে। বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থাতে আছে, সিঙ্গেল ডিস্কের বাইক, 160 সিসির বাইক, ঘোড়া লোগো, 2020-এর মডেল দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি 1 লিটার তেলে 40 থেকে 45 কিলোমিটার মাইলেজ পাবেন, এটা গ্যারান্টি দেওয়া থাকবে আপনাদের। আর সহজে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস চা হচ্ছে মাত্র 1,30,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এরপর যে আমরা আজকের পর্বের সবচেয়ে চিপ রেটের RTR বাইক দেখতে পাচ্ছি, 2017-র মডেল, সামনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। টায়ার দুটি নতুন লাগানো হয়েছে, আমি বলে দিচ্ছি, পিছনের এবং সামনের চাকার দুটি টায়ারই কিন্তু নতুন লাগানো হয়েছে। প্রাইস বলে দেওয়ার আগে একটি কথা বলে নিই আপনাদের, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেগুলো ইনশাল্লাহ নেক্সটে শুধরানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই বাইকটি থেকে মাইলেজ পাবেন কত? 40 থেকে 45 কিলোমিটার গ্যারান্টি, TVS অ্যাপাচি RTR সিঙ্গেল ডিস্কের বাইক, 1 লক্ষ টাকা মাত্র। বাইকটির প্রাইস চা হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। তারপর আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আরিফ ভাই, শোরুমের ওনার। তো এছাড়াও কিন্তু আরও অন্যান্য বাইক আছে, আপনাদের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে কিন্তু সহজে বাইকগুলো কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।